আচ্ছা, প্রথম কথা হচ্ছে দেখুন বজ্রপাত। বজ্রপাত আপনারা হয়তো জানেন, এর আগে অনেকবার বলেছি যে বজ্রপাত মানে লাইটনিং। লাইটনিং সবসময় থান্ডার ক্লাউডের সাথে, থান্ডার স্টর্মের সাথে লিঙ্ক থাকে আর কি। লাইটনিং সবসময় থান্ডার স্টর্মের সাথে লিঙ্ক, মানে সিবি ক্লাউড আমরা যেটা বলি, আর সিবি ক্লাউড যখন হয় তখনই লাইটনিংটা আপনার লাইটনিং জড়িত আছে, ঠিক আছে। এবারে কথা হচ্ছে কি যে কথা এবার সিবি ক্লাউড হলে এবারে কথা হচ্ছে সিবি ক্লাউড হওয়ার জন্য আপনার কথা হচ্ছে যে যে কন্ডিশন গুলো দরকার সেই কন্ডিশন গুলো আজকাল আপনার বাতাসে পর্যাপ্ত পরিমাণ পাওয়া যাচ্ছে। কারণ সিবি ক্লাউড হওয়ার জন্য যেটা দরকার সেটা হচ্ছে কি যে বাতাসে আপনার অ্যামাউন্ট অফ ওয়াটার ভেপার বেশি থাকতে, ময়েশ্চার বেশি থাকতে হবে, এবং সেটা আবার নির্ভর করে বাতাসের ময়েশ্চার হোল্ডিং ক্যাপাসিটির উপরে। আবার দ্যাট ওটা আবার নির্ভর করে বাতাসের তাপমাত্রার উপরে। এবার বাতাসের তাপমাত্রা তো অলরেডি বেড়ে গেছে, আমরা জানি। অলরেডি তো গ্লোবাল ওয়ার্মিং হয়েছে, একটা গ্লোবাল ওয়ার্মিং অলরেডি হয়ে গেছে। গ্লোবাল ওয়ার্মিং হওয়ার জন্য ওভারঅলই আমাদের অ্যাটমসফিয়ারের ময়েশ্চার হোল্ডিং ক্যাপাসিটিটা বেড়ে গেছে। ফলে ময়েশ্চার তারা অলরেডি আমাদের অ্যাটমসফিয়ার অধিক পরিমাণ ময়েশ্চার হোল্ড করছে, ঠিক আছে তো। এবারে দিস ইজ ওয়ান অফ দ্য ক্রাইটেরিয়া ফর দ্য থান্ডারস্টর্ম, এবং আরো অন্যান্য কন্ডিশনের জন্য থান্ডারস্টর্ম গুলো খুব হচ্ছে। এবারে কথা হচ্ছে থান্ডারস্টর্ম যখন হয় তখন লাইটনিং হয়। এবারে এই লাইটনিং গুলো দু রকম লাইটনিং হয়, একটা হচ্ছে কি লাইটনিংটা ক্লাউডের মধ্যেই হয়ে যেতে পারে, ক্লাউডের মধ্যেই হয়ে যেতে পারে, ক্লাউডের বেস ক্লাউডের টপ এর মধ্যেই হয়ে যেতে পারে। লাইটনিংটা হয় কি মানে সংঘর্ষ হয় আর কি, ওখানে আপনার আইস পার্টিকেল এবং আপনার ওয়াটার ড্রপলেট ওদের মধ্যে সংঘর্ষ হয়, সংঘর্ষের জন্য লাইটনিং হয়। এবারে কথা হচ্ছে যে যে আপনার আইস পার্টিকেল এবং আপনার এই যে কি বলে ওয়াটার ড্রপলেট, এরা দুটো ভিন্ন ভিন্নমুখী ইলেকট্রিক চার্জ ওরা ওরা আপনার পজেস করে আর কি, মানে একজন পজিটিভ একজন নেগেটিভ। এবারে কে পজিটিভ কে নেগেটিভ এটা নির্ভর করছে তাপমাত্রা বা আরো অন্যান্য কন্ডিশন, কিন্তু ইন এনি কেস এরা ভিন্নমুখী ইলেকট্রিক চার্জ ওরা পজেস করে। এবারে এই ভিন্নমুখী ইলেকট্রিক চার্জের মাঝখানে আপনার ইনসুলেটিং এয়ার থাকে, এবং যদি মনে করুন এই চার্জের ডিফারেন্সটা যখন প্রচন্ড বেড়ে যায় তখন এই ইনসুলেটিং যে এয়ার ওটা সাফিসিয়েন্ট থাকে হয় না, তখন ডিসচার্জটা হয়ে যায়। ক্লাউড টু ক্লাউড হলে কোনো অসুবিধা নেই, তাতে মানুষ মারা যাওয়ার কোনো, এবারে কথা যখন ক্লাউড টু গ্রাউন্ড, যখন ক্লাউড টু গ্রাউন্ড হতে গেলে তখন কি হবে, তখন বুঝতেই পারছেন যে বেসে যে চার্জটা আছে তার অপোজিট চার্জ আপনার সারফেসে থেকে থেকে যেতে হবে, ঠিক আছে। তার মানে কি সারফেসে যদি সাদা, এবারে ওখানে দু রকমই আপনার লাইটনিং হতে পারে, একটা হচ্ছে নেগেটিভ এবং আর একটা পজিটিভ। সাধারণত বেশি নাকি আমি যেটুকু পড়ে দেখলাম যে নেগেটিভ ক্লাউড বটম নেগেটিভ এবং তার সাথে সারফেসের ডিসচার্জটাই বেশি হয়। এবারে বেশি হতে গেলে আপনার সারফেসে পজিটিভ চার্জ বহনকারী পার্টিকেলের অবস্থান থাকতে হবে। এবারে আপনার প্রশ্ন হচ্ছে এখন বেড়ে গেছে, তার মানে এখন বেড়ে যাওয়ার অর্থ হচ্ছে মানে কি সারফেসে এখন ওই পজিটিভ চার্জ বহনকারী পার্টিকেল বেড়ে গেছে। এবারে এই সারফেসে আপনার পজিটিভ চার্জ বহনকারী পার্টিকেল বাড়ার অনেক রকম কারণ হতে পারে ভাই। তার একটা কারণ অবশ্যই পলিউশন হতে পারে, কারণ পলিউশনের মধ্যে যে পলিউটেন্ট পার্টিকেল গুলো থাকে দে মে ক্যারি, কিন্তু তার জন্য কোনো কনক্লুসিভ কোনো আইডিয়া আমি এই আইডিয়া আইডিয়া এখনো পর্যন্ত আমাদের কাছে নেই আর কি। কিন্তু তাই নিয়ে যথেষ্ট পড়াশোনা চলছে, রিসার্চ চলছে, এবং শুধু তাই নয়, আপনার গ্রাউন্ড টু ক্লাউড যে আপনার যে লাইটনিং, সেই লাইটনিং ডিটেকশনের জন্য অবজারভেটরি অবজারভেশন নেটওয়ার্ক বানানোর চেষ্টা হচ্ছে আমাদের মিনিস্ট্রি অফ আর্টস, অনেক রকম প্রচেষ্টা চলছে। বাট ইট ইজ এ ফ্যাক্ট যে রিসেন্ট টাইমে আপনার অবজারভেশন আই ফুললি অ্যাপ্রিসিয়েট যে আপনার রিসেন্টলি দেখা যাচ্ছে শুধু পশ্চিমবঙ্গ না, মানে ভারতবর্ষের আরো মানে ভুবনেশ্বর উড়িষ্যা টুড়িষ্যাতেও হচ্ছে আর কি। এটা হচ্ছে দিস মে বি ওয়ান ডে। প্রথম কথা আমাদের একটা কথা তো ফিক্স যে আমাদের সারফেসে চার্জ বহনকারী পার্টিকেল অবস্থান করছে এখন, যেটা হয়তো আগে করতো না এখন করছে। এবারে ওই চার্জ বহনকারী পার্টিকেল গুলি কারা, দ্যাট ইজ দ্য কোশ্চেন। ডেফিনেটলি এয়ার পলিউশন যখন আছে, পলিউটেন্ট মে বি ওয়ান অফ দ্য থিং, বাট মে নট বি দ্য অল। কিন্তু সেই নিয়ে তার জন্য যথাযথ পড়াশোনা, রিসার্চ, এক্সপেরিমেন্ট ইত্যাদি চলছে,
এবং আপনারাও যথাসময় জানতে পারবেন। এতে বাঁচার উপায় কি? হ্যাঁ, এর থেকে বাঁচে দেখুন, এর থেকে বাঁচার উপায় হচ্ছে কি, সেটার জন্য হচ্ছে আপনাদেরকে আমি আগেও বলেছি, ওই যে আমাদের যে অ্যাপ যেগুলো আছে, দামিনী অ্যাপ, দামিনী অ্যাপ আমাদের মধ্যে আমাদেরকে অ্যাপ ইয়ে করে, কারণ দামিনী অ্যাপ অনেক এফেক্টিভ আর কি। দামিনী অ্যাপ অনেক এফেক্টিভ। যখনই কোথাও চার্জ ইয়ে হবে সেরকম আপনাকে সিগন্যাল দেবে, তার থেকে আপনি নিজেও বাঁচতে পারবেন, তার সাথে এবং আপনার যারা চেনা পরিচিত যারা আছে তারা যদি উইদিন দ্যাট 40 কিলোমিটার এরিয়া, তাদেরকেও আপনি বাঁচাতে স্যার একটা কোশ্চেন ছিল যে উচ্চবাসী যে হরবা